তো বাইকের জন্য ওয়েট করতেছি, বাইকটা চলে আসলে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবো। এই যে বাইক ডাক দিচ্ছে, আর 2 মিনিট লাগবে। বাইকে উঠা আমার একটু মানে ভয় লাগে, বাইক টাইক এসব, তারপরও দেখি কি অবস্থা। খুব সম্ভবত চলে আসছে। Uh, 2748. Yeah, this one. দেখলাম এরা বাইকের হেলমেটটা দেয় না, সমস্যা নেই। ক্যামেরাটা ঢুকায় রাখি ভাই, এয়ারপোর্টে যে তারপর আপনাদের সাথে আবার জয়েন করতেছি। তো ওরা হচ্ছে চলে আসছে, অ্যান্ড ওদেরকে আমি খুঁজতেছি। মানে ভাই বের হইতে ভালোই সময় লাগছে। কি ব্যাপার, এত মানুষ খুঁজে পাওয়া যাইতেছে না। ওই যে এটা 4 তলা। না না আচ্ছা, এইখানে ট্যাক্সি পাবে না, 1 তলায় যাওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, এখন হোটেলে যাই, পরে আবার জয়েন করতেছি। তো আমরা এখন স্কুইড খেতে আসছি, আর এই যে স্কুইড, এখানে স্কুইড কেমন হবে জানি না, বাট তারপরেও ট্রাই করে দেখি আর কি। স্কুইড সাসলি। Halo. Wow. Hai bóng mực. Sao mày à? এটা মনে হয় টেক ওভার। জুস আছে ওখানে 40 বাট। জুস কত? ওখানে 40 বাট। আর এখানে জুসও আছে দেখলাম, মানে আমার ফ্রেন্ড এসে বললো জুস 40 বাট করে। আগে নর্মাল ডিনার হয়তো এগুলোই খেতে হবে, আগে এটা করে নিই। কারণ আমরা যে এলাকাতে আছি, এই এলাকাটা একটু মানে কি বলবো, একটু ক্রিটিক্যাল জিনিসগুলো মানে খুঁজে পাওয়া। কারণ আমরা এয়ারপোর্টের পাশে আছি, তো যদি ব্যাংকক মেন সিটিতে থাকতাম তাহলে একটু ইজি ছিল। বাট এখানে ইভেন একটা জিনিস দেখলাম, মেনুগুলোও ইংলিশে না। তো গুগল দিয়ে যতটুকু বোঝা যায় বেশিরভাগই পর্ক ইউজ করা হইতেছে এখানে। আর ম্যাকডোনাল্ডস আছে, বাট ম্যাকডোনাল্ডসে যেতে যাচ্ছি না। তো জুস, ফ্রুটস এগুলোই খাবো আজকে রাত্রে। কালকে তো ইনশাল্লাহ সব ঠিক থাকলে ফুকেটে যাবো, তো ওইখানে যে সি ফুড।